সুভাষ মুখোপাধ্যায়। প্রিয়তমা, তোমার শেষ চিঠিতে তুমি লিখেছ, মাথা ব্যথায় আমার টনটন করছে, দিশেহারা আমার হৃদয়। তুমি লিখেছ, যদি ওরা তোমাকে ফাঁসি দেয়, তোমাকে যদি হারাই, আমি বাঁচব না। তুমি বেঁচে থাকবে প্রিয়তমা বধু আমার, আমার স্মৃতি কালো ধোয়ার মতো হাওয়ায় মিলিয়ে যাবে। তুমি বেঁচে থাকবে আমার হৃদয়ে রক্তকেশী ভগিনী, বিংশ শতাব্দীতে মানুষের শোকের আয়ু বড়জোর এক বছর। মৃত্যু দড়ির এক প্রান্তে দুদুল্যমান সব দেহ, আমার কাম্য নয় সে মৃত্যু। কিন্তু প্রিয়তমা আমার, তুমি যেন জল্লাদের লোমো সাত যদি আমার গলায় ফাঁসির দড়ি পড়ায়, নাজিমের নীল চোখরা বৃথায় খুঁজে ফিরবে ভয়। অন্তিমূষার অস্পুষ্ট আলোয় আমি দেখব আমার বন্ধুদের, তোমাকে দেখব, তুমি আমার সঙ্গে কবরে যাবে, শুধু আমার এক অসমাপ্ত গানের বেদনা। বধু আমার, তুমি আমার কোমল প্রাণ মৌমাছি, চোখ তোমার মধুর চেয়েও মিষ্টি, কেন তোমাকে আমি লিখতে গেলাম, ওরা আমাকে ফাঁসি দিতে চায়। বিচার সবে মাত্র শুরু হয়েছে, আর মানুষের মুন্নুটা তো বোটার ফুল নয় যে ইচ্ছে করলেই ছিঁড়ে নেবে। ও নিয়ে ভেব না, ওসব বহু দূরের ভাবনা, হাতে যদি টাকা থাকে কিনে পাঠিয়ে গরমে একটি পাজামা, পায়ে আমার বাদ ধরেছে। ভুলে যেও না, স্বামী যার জেলখানায় তার মনে যেন সব সময় ফুর্তি থাকে, বাতাস আসে বাতাস যায়, গাছে গাছে পাখির কাকলি পাখাগুলো উঠতে চায়, জানালা বন্ধ টান মেরে খুলতে হবে। আমি তোমাকে চাই, তোমার মতো রমণীয় হোক জীবন, আমার বন্ধু আমার প্রিয় তোমার মতো। জানি দুঃখের ডালি আজ উজার হয়নি, কিন্তু একদিন হবে। নসজানু হয়ে আমি চেয়ে আছি মাটির দিকে তাকিয়ে, উজ্জ্বল নীল ফুলের মঞ্জুরিত শাখার দিকে তাকিয়ে, তুমি যেন মিনময়ী বসন্ত আমার প্রিয়তমা, আমি তোমার দিকে তাকিয়ে, মাটিতে পিঠ রেখে আমি দেখি আকাশকে, তুমি যেন মধুমাস, তুমি আকাশ, আমি তোমাকে দেখেছি প্রিয়তমা। রাত্রির অন্ধকারে গ্রাম দেশে শুকনো পাতায় আমি জ্বালিয়েছিলাম আগুন, আমি স্পর্শ করেছি সেই আগুন, নক্ষত্রের নিচে যাওয়া অগ্নিকুণ্ডের মতো তুমি প্রিয়তমা আমার, আমি তোমাকে এই স্পর্শ করছি। আমি আছি মানুষের মাঝখানে, ভালোবাসি মানুষকে, ভালোবাসি চিন্তা করতে, ভালোবাসি আন্দোলন, আমি আমার সংগ্রামকে ভালোবাসি, সেই সংগ্রামের অন্তঃস্থলে মানুষের আসনে তুমি আছেন প্রিয়তমা আমার, আমি তোমাকে ভালোবাসি। রাত এখন নটা, ঘন্টা বেজে গেছে ঘুমতে, সেলের দরজা তালা বন্ধ হবে এখনই, এবার জেলখানায় একটু বেশি দিন কাটলো, আটটা বছর, বেঁচে থাকা অনেক আশা প্রিয়তমা, তোমাকে ভালোবাসার মতো একাগ্র বেঁচে থাকা, কি মধুর কি আশায় রঙিন তোমার স্মৃতি। কিন্তু আমি আর আশায় তুষ্ট নই, আমি আর শুনতে চাই না গান, এবার আমি আমার নিজের গান গাইব। আমাদের ছেলেটা বিছানায় শয্যাগত, বাপ তার জেলখানায়, তোমার ভারাক্রান্ত মাথাটা ক্লান্ত হাতের উপরে এলানো, আমরা আর আমাদের পৃথিবী একই সূচকে দাঁড়িয়ে, দুঃসময় থেকে সুসময় মানুষ পৌঁছে যাবে মানুষকে, আমাদের ছেলেটা নিরাময় হয়ে উঠবে, বাপ তার খালাস পাবে জেল থেকে, তোমার সোনালী চোখে উপচে পড়বে হাসি, আমরা আর আমাদের পৃথিবী একই সূচকে দাঁড়িয়ে। কাল রাত্রে তোমাকে আমি স্বপ্নে দেখলাম, মাথা উঁচু করে ধূসক চোখ খুলে তুমি চেয়ে আছো আমার দিকে তাকিয়ে, কৃষ্ণপক্ষ রাত্রে কোথা আনন্দ সংবাদের মতো, ঘড়ির টিকটিক আওয়াজ, বাতাসে গুনগুন করছে মহাকাল, আমার ক্যানারির লাল খাঁচায় গানের একটি কলি, লাঙন চষা ভুইতে মাটির বুক ফরি উদ্গত অঙ্কুরে দুরন্ত কলরব, আর এক মহিমানিত জনতার বজ্রকণ্ঠ উচ্চারিত ন্যায্য অধিকার, তোমার আর্দ্র অষ্টাধর কম্পমান, কিন্তু তোমার কণ্ঠস্বর শুনতে পেলাম না। আশাভঙ্গের অভিশাপ নিয়ে জেগে উঠলাম, ঘুমিয়ে পড়েছিলাম বইতে মুখ রেখে, অতগুলো কণ্ঠস্বরের মধ্যে তোমার স্বর কি শুনতে পেলাম না। নমস্কার।